তাহলে আমি আজ থেকে শুরু করলাম কম্পিটিটিভ এক্সামিনেশনসের বিগত সালে যেগুলো এসেছে ডব্লিউবিসিএস এখান থেকে শুরু করছি। আর প্রত্যেকটা চ্যাপ্টারে অর্থাৎ যেমন সিরিজ আমার শেষ হয়ে গেছে অনার্সের বিশেষ পোর্শন, এই সিকোয়েন্স এবং সিরিজের উপরে ডব্লিউবিসিএস শেষ করেই সঙ্গে সঙ্গে আইএসের বিগত সালের প্রশ্নের সলিউশনসগুলো সম্পূর্ণভাবে প্রত্যেকটা প্রবলেম আমি কোর্সে ভিডিও বানিয়ে তোমাদের কাছে পৌঁছে দেব। তেমনি জ্যাম, নেট, সেট, স্কুল সার্ভিস কমিশনের মতো এমসিকিউ সেগুলো সবগুলো থাকবে। তোমরা সবাই ফলো করো। আর আমি খুব কম সময়ের মধ্যে সমস্ত চ্যাপ্টার থেকে অর্থাৎ কম্পিটিটিভ এক্সামিনেশনসের সম্পূর্ণ অংশটা তোমাদের কাছে পৌঁছে দেব। আমার বিশ্বাস আমি কম সময়ের মধ্যে আমি এই কাজটা করতে পারবো। আর সেই সঙ্গে তোমরাও আমার সঙ্গে সঙ্গে প্রত্যেকে চলতে থাকবে। তাহলে দেখবে তুমি এত এত ভালো ভালো পরীক্ষাগুলোর মধ্যে নিশ্চিত তোমার সফলতা আসবে। প্রত্যেকের জন্য শুভকামনা রইল। চলো শুরু করি। এখানে দেখো খুব পরিচিত অংশ, এটা ডব্লিউবিসিএস এর অপশনাল পেপার এসেছে। তো এইটুকু একটা ছোট্ট প্রবলেমের উপরে 10 নম্বর থাকে। তোমরা প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবে 3 থেকে 4 লাইনেরও এমন প্রবলেমস আছে বেশ কিছু, যেখানে 10 নম্বর থেকে 15 নম্বর থাকে। তো দেখি প্রবলেমটা। সিকোয়েন্স এন, এন বলেছে 1 + হাফ + 1/3, এইভাবে +1/n। আমাকে প্রমাণ করতে হবে সিকোয়েন্স এন এটা মনোটোন ইনক্রিজিং। তাহলে মনোটোন ইনক্রিজিং দেখানোর জন্য আমরা জানি যে এন এর টার্ম এবং n+1 এর টার্মের ডিফারেন্স নির্ণয় করতে হয়। সেই কারণে আমরা এটাকে সরাসরি এরকম লিখব। দেখো তো, an+1 - an ইজ ইকুয়াল টু কী হয়, একদম ডাইরেক্ট লিখে দেবো আমরা। হ্যাঁ, 1/n+1। n পজিটিভ তো, ন্যাচারাল নাম্বার, তাহলে অবশ্যই এটা গ্রেটার দ্যান 0 হলো। দেখো তো ঠিক লিখলাম কি না। তাহলে দিস ইমপ্লাইজ এটা লিখতে পারি an লেস দ্যান an+1 ফর অল n বিলং টু ক্যাপিটাল N। তাহলে দিস প্রুভস দ্যাট কি বলেছে, সিকোয়েন্স an ইজ মনোটোন ইনক্রিজিং, এটা প্রমাণ করতে হবে। অবশ্য এইখানে আমাদের এটা স্ট্রিক্টলি আসছে, কিন্তু ওরা মনোটোন ইনক্রিজিং বলেছে, তাই আমরা ওই কথাটি লিখলাম। এখন দেখাবো এই সিকোয়েন্স an ডাইভারজেন্ট। এটা দেখানোর জন্য আমরা কন্ট্রাডিকশন ব্যবহার করব। আমরা ধরে নিচ্ছি যে সিকোয়েন্স an এটা কনভারজেন্ট। তাহলে যদি কনভারজেন্ট হয় তাহলে কশিস প্রিন্সিপাল অনুসারে আমরা যে শর্ত পাবো সেটা আগে লিখে নিই। তাহলে এটা কন্ট্রাডিকশন দিয়ে প্রমাণ করব, তাই এই ভাষাটা লিখছি। ইফ পসিবল লেট সিরিজ an বি কনভারজেন্ট, then by Cauchy's principle of convergence। এখান থেকে কি বলতে পারবো, পূর্ব নির্ধারিত একটা পজিটিভ ইপসাইল নেব। যেহেতু এটা কন্ট্রাডিকশন দিয়ে প্রমাণ করব, তাই আমরা এখানে পার্টিকুলার একটা ইপসাইলন চুজ করছি। আমরা হাফ চুজ করলাম।
তাহলে করেসপন্ডিং টু একটা পজিটিভ ইপসাইলন নিচ্ছি, হ্যাঁ, এই পার্টিকুলার মান নিচ্ছি হাফ। দেয়ার এক্সিস্ট এ ন্যাচারাল নাম্বার small m such that mod a n plus p minus a n এটা লেস দেন হাফ হবে ফর all n greater than equal to m and for p is equal to 1 2 3 and so on। আমরা এর পরের লাইনে পার্টিকুলার n is equal to m এর জন্য সম্পর্কটি নিচ্ছি, অর্থাৎ therefore a m plus p minus a m less than half for p is equal to 1 2 3 and so on। এইটাকে নাম্বার 1 বললাম। কন্ট্রাডিকশন আমরা তৈরি করব। তো লক্ষ্য করে দেখো, পি এর যে কোনো মানের জন্য 1 এই সম্পর্কটি সত্য, কিন্তু আমরা পি এর একটা বিশেষ মান নেব, দেখাবো যে এই ইনইকুয়ালিটিটা হোল্ড করছে না। তো এটা তৈরি করব কি করে? আমরা পার্টিকুলার পি এর ভ্যালু এম নিয়ে নিচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে দেখা যাক। বাট আমরা এই মানটা আগে হিসাব করে নিই। এম প্লাস পি মাইনাস এম ইজ ইকুয়াল টু 1 বাই এম প্লাস 1 এম প্লাস 2 এম প্লাস 3 চলতে থাকবে 1 বাই এম প্লাস পি। যেহেতু এরা সবাই পজিটিভ, তাই মডুলাস মডটা উঠে গেল। তাহলে এখন লক্ষ্য করে দেখো তো, আমরা এটা প্রতিষ্ঠা করতে চাইছি যে এই ইনইকুয়ালিটি হোল্ড করবে না, মিন্স এটা গ্রেটার দ্যান হাফ হবে। তাহলে এই এক্সপ্রেশনটা লক্ষ্য করে দেখো, এটা পি ইয়ে তৈরি, আর এন এর পার্টিকুলার ভ্যালু আমরা এম নিয়েছি। এম একটা নির্দিষ্ট ন্যাচারাল নাম্বার, তাই পি এর মান এমন ধরবো যেন এই সম্পূর্ণ এই এক্সপ্রেশনের ভ্যালুটা হাফের থেকে বড় হয়। তাহলে পি এর ভ্যালু যদি এম নিই, তাহলে লক্ষ্য করে দেখো তো, এইখান থেকে এই অবধি মোট কত সংখ্যক যোগফল পি এর ভ্যালু এম নিচ্ছ। তাহলে 1 2 3 থেকে এম, অর্থাৎ এম সংখ্যক আমাদের এখানে পজিটিভ টার্মস রয়েছে। তাহলে এটা এরকম লিখতে পারি, দেখো তো 1 বাই এম প্লাস 1 প্লাস এম প্লাস 2 এম প্লাস 3 1 বাই এম প্লাস এম। এইখানে ফর পি ইজ ইকুয়াল টু এম নিলাম। লক্ষ্য করো, এম প্লাস 1 এম প্লাস 2 এম প্লাস 3 এম প্লাস এম, এই নিচের মানগুলো ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তাহলে তার রেসিপ্রোকাল কী হবে? ছোট হয়ে যাবে। অর্থাৎ আমি এটা লিখতে পারবো, এটা গ্রেটার দেন, সব জায়গায় 1/2m লিখছি। এইভাবে 1/2m। তাহলে এইটা হলো কত? ফর p is equal to m। তাহলে দিস ইমপ্লাইজ mod am প্লাস p মাইনাস am গ্রেটার দেন হাফ হয়ে গেল ফর p is equal to m। এখন দেখো, p এর পার্টিকুলার ভ্যালু m নেওয়া যাবে কি 1-এ? পরীক্ষা করব। p এর মান কত?
1 2 3 এইভাবে চলতে থাকবে যে কোনো স্বাভাবিক সংখ্যা। তো পি ইজ ইকুয়াল টু এম, এম যেহেতু একটা ন্যাচারাল নাম্বার তাই আমরা পি এর পার্টিকুলার ভ্যালু এম নিতে পারি। তাহলে অ্যাকচুয়ালি 1 থেকে এ টু এম মাইনাস এম এর মড ভ্যালু লেস দ্যান হাফ, কিন্তু আমরা এখানে কি পেলাম, মড পার্টিকুলার পি এর ভ্যালু এম এর জন্য এই ভ্যালুটা হয়ে গেল গ্রেটার দ্যান হাফ। তাহলে এই রেজাল্টটা কন্ট্রাডিক্ট করে গেল, 1কে কন্ট্রাডিক্টস করছে। তাহলে এই কন্ট্রাডিক্টস কেন করছে বলো তো? নিশ্চয় কোনো একটা অসঙ্গতি রয়েছে। তো সেই অসঙ্গতিটা কোথায় আছে? আমরা ধরেছি যে সিরিজ এ এন কনভার্জেন্ট, অর্থাৎ সিরিজ এ এন কনভার্জেন্ট যদি হতো তাহলে ইনইকুয়ালিটি 1টা সর্বদা হোল্ড করত। যেহেতু কনভার্জেন্টের গুণ তার মধ্যে নেই, তাই এই রকম অস্বাভাবিকতা এর মধ্যে দেখা যাচ্ছে। সেই কারণে আমরা এই কথাটা বলবো যে এটা কন্ট্রাডিক্টস করছে, দিস কন্ট্রাডিক্টস দ্য ইনইকুয়ালিটি, কন্ট্রাডিক্টস 1 বলে দিই। হ্যাঁ, তাহলে এবার সিদ্ধান্তে আসতে পারবো আমাদের অ্যাজাম্পশনটা ভুল ছিল, অর্থাৎ সিকোয়েন্স যে এ এন এটা অবশ্যই ডাইভারজেন্ট। সো আওয়ার assumption is wrong and hence sequence an is, এটা অবশ্যই ডাইভারজেন্ট। দেখো পরের একটা ছোট্ট পার্ট আছে, ইজ সিরিজ 1/n কনভার্জেন্ট, জাস্টিফাই, এটা জাস্টিফাই করতে বলা হয়েছে। তাহলে এই জায়গাটায় আমরা এবার ফিরে আসি। দেখো এন অ্যাকচুয়ালি সিরিজ 1/n এর ফার্স্ট n টার্মসের সাম, মিনস সিরিজ 1/n এর সিকোয়েন্স n হলো সিকোয়েন্স অফ পার্শিয়াল সামস। যেহেতু সিকোয়েন্স অফ পার্শিয়াল সামস ডাইভার্স করে গেল, সেই কারণেই সিরিজ 1/n অবশ্যই ডাইভারজেন্ট হবে। তাহলে ভাষাটাকে এইভাবে বলছি, সিন্স সিকোয়েন্স n, এটা হলো ইজ এ সিকোয়েন্স অফ পার্শিয়াল sums of the series summation 1/n and it is means a sequence, আচ্ছা একটু ডাইরেক্ট লিখে দিই। হ্যাঁ, and sequence an is divergent, তাই সিদ্ধান্ত টানতে পারবো সিরিজ 1/n is ডাইভারজেন্ট। এই প্রবলেমগুলো তোমরা প্রত্যেকেই অনার্সে কষেছো, কিন্তু সবার মনে নেই। তো আমরা এটা যদি আবার একটু একটু দেখতে থাকি, পড়তে থাকি, তাহলে দেখো আবার আমরা এটা মনে রাখতে পারবো। এবং এখন খুব মজার ব্যাপার, এখন আবার যখন এই অঙ্কগুলো পড়বে তখন দেখো এই অঙ্কগুলো যেন আবার নতুন করে শিখছো, আরও ভালো লাগবে। তোমাকে এটা মনে রাখতেই হবে। চলো পরের প্রবলেমে। অঙ্কটা দেখে সবাই চিনতে পারছো নিশ্চয়। দেখো এটা আমি প্রত্যেকটা বছরে এই ধরনের অঙ্ক পড়ানো হয়নি এমন কোনো ছাত্র বলতে পারবে না, কিন্তু অবাক করার মতো না, 10 নম্বর আছে। আগের অঙ্কটা 10 নম্বর, এটা তো 10 নম্বর। দেখো 2 থেকে 3 লাইনের অঙ্ক। আমাদের সবার মনে আছে এটা কম্প্যারিজন টেস্ট দিয়ে এই অঙ্কটা কষেছিলাম। তো এটা তো ইউএন এটা বলেই দেওয়া আছে, আমাদের ধরে নেওয়ার ব্যাপারটাও কিছু থাকছে না। আমরা প্রথমেই এই ইউএনটাকে ভিএন তৈরি করার জন্য
আমরা আকার তৈরি করে নিই। এটাকে এরকমভাবে লিখব, এই উপরের অংশ থেকে করণীটা মুক্ত করব। তাহলে কত হচ্ছে দেখো তো, তাহলে কি দিয়ে গুণ করব, √n⁴ +1 প্লাস √n⁴ -1। তাহলে এখানে n⁴ -1 +1 মাইনাস n⁴ -1, তাহলে অ্যাকচুয়ালি কত হচ্ছে গো, 2/√n⁴ +1 প্লাস √n⁴ -1। তো এখানে লক্ষ্য করে দেখো, আমরা এই যে un এর আকার পেলাম, এইখান থেকে আমি vn তৈরি করতে পারবো। লক্ষ্য করে দেখো তো, উপরে কনস্ট্যান্ট আছে তাই n এর পাওয়ার 0 অর্থাৎ n⁴ আর এইখানে n এর সর্বোচ্চ পাওয়ার কত, √এর মধ্যে n⁴ রয়েছে অর্থাৎ √n⁴ মিনস n²। সেই কারণে এটা 1/n² এর সমতুল্য হলো। আমরা এটাকে এইভাবে লিখব। এখন ধরে নিলাম লেট vn = 1/n²। তাহলে এইবার লিমিট হিসেব করব, un/vn। un কত, un হলো √, আচ্ছা হিসেব করেছি এটাই থাক, লাস্ট হিসেবটা থাক, 2/n⁴ +1 প্লাস √n⁴ -1 বাই vn রয়েছে। বাই vn মিনস 1/n² দিয়ে ভাগ করলাম, মিনস n² দিয়ে গুণ হয়ে গেল। তাহলে দেখো তো, এইটার লিমিট আছে না, এইটার লিমিট, তাহলে 2/√n⁴ +1 প্লাস 1/n⁴, হিসেব করে দেখো তো, প্লাস √1 মাইনাস n⁴। তাহলে সিম্পলিফাই করলে আমরা কত পাচ্ছি দেখো তো, 2/2 = 1। অবশ্যই এটা নট ইকুয়াল টু 0, একটা ফাইনাইট রিয়াল নাম্বার, নির্দিষ্ট রিয়াল নাম্বার আসলো। সেই কারণে এখন কম্প্যারিজন টেস্ট আমরা সাহায্য নেব। তার আগে লক্ষ্য করে দেখো, সিরিজ vn এটা আমরা জানি যে এটা অবশ্যই কনভার্জেন্ট হবে। কেন বলো তো, সিরিজ 1/n² এটা একটা পি সিরিজ। তাহলে এই কথাটা এখন একটু লিখে নেব, নাও সিরিজ vn দ্যাট ইজ সিরিজ 1/n² ইজ এ কনভার্জেন্ট সিরিজ। কারণ লিখব সিন্স ইট ইজ এ পি সিরিজ উইথ p = 2, এটা > 1। তাহলে আমরা লিখব বাই কম্প্যারিজন টেস্ট the series summation un is convergent। এই যে অঙ্কগুলো আমি কষালাম, এরপরে দেখবে যে আইএস ইউপিএসসি এই এক্সামে একদম এই ধরনের প্রবলেমগুলোই এসেছে, ভীষণ সহজ। সমস্যাটা তো আগে বলেছি, সমস্যাটা কি, সমস্যাটা হচ্ছে অনার্সটা খুব ভালো করে প্রথম থেকে পড়া উচিত, বুঝে পড়া উচিত। যে বুঝে পড়বে সে অনেক কিছু মাথায় রাখতে পারবে, যার ফলে
এরকম অফিসারও খুব সহজে হতে পারবে।